হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর ক্রয় বিক্রয়ের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। বন্ধুরা, আজ নিয়ে এসেছি জন ডিয়ার 5050D V5 সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর। খুব ভালো ট্রাক্টর আছে বন্ধুরা, তাই আজকের ভিডিও পুরো দেখবে, কোথাও কোনো স্কিপ করবে না। স্কিপ করলে বন্ধুরা সঠিক ইনফরমেশন পাবে না, মিস করে যাবে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালার দেখো, কালার খুব ভালো আছে, এখনো অরিজিনাল কালার আছে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে লক্ষ্য করো। ইঞ্জিনের বড় টায়ারগুলিতে রাবার আছে 50 থেকে 60%-এর মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতে রাবার আছে 35 থেকে 40%-এর মতো। বন্ধুরা, ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুব ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে বন্ধুরা, খুব ভালো হবে বন্ধুরা ট্র্যাক্টরটি। বন্ধুরা, ট্র্যাক্টরটির পেপার ফুল আপ টু ডেট আছে, ফিটনেস, ট্যাক্স, ইন্স্যুরেন্স সমস্ত কিছু আপ টু ডেট আছে বন্ধুরা। খুব ভালো ট্র্যাক্টর আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটি হচ্ছে 2018 মডেলের ট্র্যাক্টর। বয়স 2.5 বছরের মতো হবে বন্ধুরা, 2.5 বছর বয়স হয়েছে ট্র্যাক্টরটি। বন্ধুরা, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে পার্টির দাম আছে 5,30,000 টাকা। তবে বন্ধুরা, 3 থেকে 5 লাখের মধ্যে হয়ে যাবে। কথা বলবেন, কথা বললে অবশ্যই কম বেশি হবে বন্ধুরা, 3 থেকে 5 লাখের মধ্যে হয়ে যাবে। বন্ধুরা, ট্র্যাক্টরটি আছে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনার মধ্যে বন্ধুরা। বন্ধুরা, ভালো করে আবারও একবার শুনে নাও। ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর, চন্দ্রকোনার মধ্যে আছে ট্র্যাক্টরটি। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি কেউ নিতে চাও, ভিডিও ডিসক্রিপশনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলকে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।